হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, শুধু আমার গলায় একটু সমস্যা হয়েছে। তো আজকে আমি যেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা আসলে যাদের গলা বসেছে বা গলায় খুসখুস কাশি, তাদেরকে অনেক আরাম দিবে। এখানে আমি শুকনো প্যানে 2 চামচ ব্রাউন সুগার নিলাম। এই ব্রাউন সুগারকে মাঝারি আছে আমি একটু পরপর নেড়ে দিচ্ছি, এটা গলে যাবে যখন ক্যারামেলাইজড হয়ে যাবে। প্রায় সময় এটাকে নেড়ে দিতে হবে যেন চিনিটা পুড়ে না যায়। এখানে অনেকটুকু গলে আসছে দেখা যাচ্ছে। সম্পূর্ণ চিনিগুলো এখানে গলে ক্যারামেলাইজড হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে খুব সুন্দর ব্রাউন রং এসেছে। এই সময় আমরা ঢেলে দিব গরম দুধ, 1 কাপ গরম দুধ। আপনার কাছে যদি ছাগলের দুধ থাকে তাহলে আসলে আরও বেশি ভালো, কাশি থেকে আরাম পাওয়ার জন্য। দুধ ঢেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ক্যারামেলাইজড সুগারটা অনেকটা আটকিয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে শক্ত হয়ে জমে গেছে, কিন্তু কোনো চিন্তার বিষয় নেই। আপনি জোরে জোরে নাড়বেন, তখন ক্যারামেল পিসেসগুলো আবার মেল্ট হয়ে পুরো দুধের সাথে মিশে যাবে। এখানে সুগার ক্যারামেলাইজড হয়ে মিশে গিয়েছে এবং আমাদের দুধ ক্যারামেলাইজড দুধ তৈরি হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই দুধটা যত আরামদায়ক, খেতেও দারুণ মজার। থ্যাংক ইউ ফর ওয়াচিং। সি ইউ নেক্সট টাইম।